আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আব্দুর রৌফ, একজন রেফ্রিজারেটর এক্সপার্ট। ওয়ালটনে আছি। আমি আজকে আপনাদেরকে ওয়ালটনের অলরাউন্ডার রেফ্রিজারেটর নিয়ে এক্সপ্লেন করব। আপনারা জানেন রিসেন্টলি ওয়ালটন সিঙ্গেল ডোর একটা ফার্স্ট লাইন আপ প্রোডাক্ট লঞ্চ করে। এর মাঝে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং আইটেম হচ্ছে 193 লিটার রেফ্রিজারেটর, যেটাকে আমরা সবাই 1N3 মডেল নামে চিনি। এই মডেলের বিভিন্ন রকম ভালো দিক সম্পর্কে আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব। যদি শুরুতে এর প্যাকেজিং নিয়ে আসি, এটা তো হচ্ছে 5 প্লাই প্যাকেজিং ইউজ করা আছে। যে প্যাকেজিংটা ইউজ করে হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে যেখানে ট্রান্সপোর্ট করেন, এই প্রোডাক্টে কোনো ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বা আপনারা যদি নদী নালা খাল বিল এগুলোতে নদীতে নৌকা দিয়েও নিয়ে যান, এটা প্রোডাক্টের ড্যামেজ কখনোই হবে না। তো আমরা এরপরে এই প্রোডাক্টের আনবক্সিংটা দেখবো, যে প্রোডাক্টের ভেতরে কি ফিচারগুলো আছে সেগুলো নিয়ে আমরা এক্সপ্লেন করবো। আনবক্সিংয়ের পরে আমরা রেফ্রিজারেটরের বিভিন্ন ফিচার এবং এর কিছু স্ট্রাকচারাল দিকগুলো এক্সপ্লেন করবো আপনাদেরকে। এই রেফ্রিজারেটরের যে ফ্রন্টে, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস এবং এটার অনেক রকম নান্দনিক ডিজাইন আছে আমাদের। এগুলো সব কিন্তু ডিজিটাল প্রিন্টিং, মানে এই ডিজাইনগুলো আমাদের অনেক ভ্যারিয়েশন ওয়াইড রেঞ্জে আছে এবং প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং এই গ্লাসগুলো সব টেম্পার্ড প্রুফ করা। যদি আমরা এই ডোরের ভালো দিকটা এক্সপ্লেন করি, এই ডোরের হ্যান্ডেল কিন্তু হচ্ছে দুই দিক দিয়ে, এর উপর থেকেও আপনি খুলতে পারবেন, এর বাম পাশ থেকেও আপনি খুলতে পারবেন। দুইটা পার্টে হচ্ছে আমাদের পজিশনে রাখা আছে। আমরা আগেই বলেছিলাম যে আমাদের এই রেফ্রিজারেটর ডোর ওপেনিংটা টু ওয়ে। আপনি এই সাইড থেকে ডোরটা ওপেন করতে পারবেন, উপরের সাইড থেকে ডোর ওপেন করতে পারবেন। দরজাটা অনেক রোবাস্ট, আপনি যদি থিকনেসটা কম্পেয়ার করেন অন্য প্রোডাক্টে অনেক রোবাস্ট একটা দরজা। এটা হচ্ছে রিমুভেবল অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেট, যেটা আপনি অনেক জোরে দরজাটা লাগালেও খুব একটা প্রবলেম ফেস করবেন না। এই গ্যাসকেটটা আপনার যদি 5 বছর বা 10 বছর পরে আপনার যদি মনে হয় যে না আমি এই গ্যাসকেটটা আনহাইজেনিক, আপনি এই গ্যাসকেটটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টারে এসে গ্যাসকেটটা পারচেজ করে পাশে নিয়ে যেয়ে আপনি নিজেই গ্যাসকেটটা রিমুভ করে নিজেই অ্যাটাচ করতে পারবেন। এর পাশাপাশি আমরা এই রেফ্রিজারেটরের ডোরগুলোতে চেষ্টা করেছি একটা 4 জন বা 5 জনের ফ্যামিলির জন্য সর্বোচ্চ যত আইটেম ইউজ রাখার দরকার হয় সবগুলোর কম্বিনেশন করেই অলরাউন্ডার একটা রেফ্রিজারেটর আমাদের ডেভেলপ করা, যেখানে এই ডোর পকেটসটাতে আপনি আপনাদের যে স্পাইসেস বা মশলাপত্র সব কিছু রাখতে পারবেন। এখানে একটা বিল্ট ইন এগ ট্রে রাখা আছে, যেখানে আপনি 6টা ডিম খুব সুন্দর মতো রাখতে পারবেন। এর পাশাপাশি আপনার জন্য ফ্যামিলি জোন আছে। ফ্যামিলির বিভিন্ন রকম চকলেটস বা তাদের কুকিজ আইটেম সব কিছু আপনি এখানে রাখতে পারবেন। এই রেফ্রিজারেটরে সবচেয়ে বেস্ট যে ফিচারটা, যেটা গতানুগতিক রেফ্রিজারেটর আপনারা কখনোই দেখেননি বা কখনোই পাননি, সেটা হচ্ছে ভ্যানিটি জোন। কেউ বলে কসমেটিক্স জোন, কেউ বলে মেডিসিন জোন। আপনার বাসায় বয়স্ক বাবা মা আছে যাদের ইনসুলিন লাগে রেগুলার, বা তারা বিভিন্ন রকম মেডিসিন নেয়, মেডিসিনগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটিফুল থাকার জন্য আপনারা এর ভেতরে রাখতে পারেন। এর পাশাপাশি অনেকে মেকআপ বা বিউটি আইটেমস, যেগুলা হয়তোবা লং রানে অনেকে ইউজ করে 1 বছর বা 2 বছর, তাদের আইটেমগুলো এখানে রাখলেও হচ্ছে লং রানে প্রোডাক্টগুলো নষ্ট হবে না। এর পাশাপাশি এই পোর্শনটাতে আমরা চেষ্টা করেছি 2 লিটার বা 2.5 লিটারের যে কোনো রকম ড্রিঙ্কস আইটেম, কোক, পেপসি বা 7 আপ আপনারা রাখতে পারবেন। যে কোনো রকম ছোটোখাটো পার্টি বা বার্থডে প্রোগ্রামে আপনারা রেখে আপনাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা হচ্ছে ঠান্ডা একটা ফ্লেভার পাবেন। এর পাশাপাশি পার্সোনাল জোন আছে, খুব ছোট্ট একটা পোর্শন, যেখানে আপনি আপনাদের প্রয়োজন মতো সব জিনিসপত্র রাখতে পারবেন। আমাদের 193 লিটার অলরাউন্ডার রেফ্রিজারেটরের যদি আমরা ভেতরের পার্টটা দেখি, এটা টোটাল 4টা ভাগে বিভক্ত। যদি একটু আমি এক্সপ্লেন করি আপনারা বুঝতে পারবেন। এই পোর্শনটাকে আমরা বলছি ডিপ ফ্রিজ, এই পোর্শনটাকে বলছি আমরা চিলার, এটা নর্মাল রেফ্রিজারেটর পার্ট, এইটাকে আমরা বলছি ভেজিটেবল বক্স। যদি ডিটেলস এক্সপ্লেন করি, এই ডিপ ফ্রিজ পোর্শনে আপনারা মাছ, মাংস বা দুধ অনেক লম্বা সময় এর ভেতরে প্রিজার্ভ করতে পারবেন। এরপরের পার্টটা আসতেছে চিলার পার্ট, যেটা ডিপ ফ্রিজ থেকে একটু যদি আপনারা বেটার টেম্পারেচারে কিছু রাখতে চান, বা যেটা হয়তো বা আপনারা 2-3 দিন পরে খাওয়া দাওয়া করবেন, যেরকম নর্মাল মিল্ক বা কিছু ওয়াটার, যেটা একদম ডিপ হবে না বা একদম বরফ হয়ে যাবে না, সেই পোর্শনটা আপনারা এই ম্যাক্স চিলার বা আমরা এটাকে ম্যাক্স চিলার বলি, এই পোর্শনে রাখতে পারবেন। এরপরে আমরা রেফ্রিজারেটর, নর্মাল প্লেন রেফ্রিজারেটর যে পার্টটা, এখানে 2টা টেম্পার্ড গ্লাস শেলফ দেওয়া আছে। আপনার একটা স্মল ফ্যামিলির জন্য যা প্রয়োজনীয় রেগুলার ফুড আইটেমস বা যেগুলো আপনারা রান্না করতেছেন, কুক করতেছেন, হয়তো নেক্সট 3 ডেজ খাবেন বা নেক্সট 4 ডেজ 5 ডেজ খাবেন, সেই জিনিসগুলো আপনারা রান্না করে খুব সুন্দর মতো এখানে প্লেস করতে পারবেন। এখানে টেম্পার্ড গ্লাস শেলফ দেওয়া আছে, যেটা অলমোস্ট 180 কেজি লোড নিতে পারবে। এই লোডে আপনি যে কোনো রকম ফুড আপনার এখানে আপনি প্লেস করতে পারবেন। এর নিচের পার্টটাতে যদি খেয়াল করেন, এখানে এটাকে আমরা বলছি ভেজিটেবল জোন। এইটা গতানুগতিক ভেজিটেবল ড্রয়ার থেকে একটু বড়, এটা অনেক এক্সট্রা লার্জ। আপনি যদি খেয়াল করেন যে এই ডোরের পার্টসে এই পোর্শনটা একটু স্মল করে আমরা চেষ্টা করছি এই পোর্শনটা বিগ রাখার। একটা ফ্যামিলি, যারা স্মল ফ্যামিলি হয়তো বা 3 দিন 5 দিন বা 7 দিন পর যারা বাজার করবে, তাদের জন্য হচ্ছে একটা বেস্ট ইউজ। এখানে অলমোস্ট 7 দিনের বাজার আপনারা সুন্দর মতো প্লেস করতে পারবেন।
এই রেফ্রিজারেটরের ইন্টেরিয়র লাইট দেয়া আছে, যেটা ডোর ওপেনিংয়ের সময় অটো ওপেন হয়ে যাবে। এর বাইরে এই রেফ্রিজারেটর গতানুগতিক ডিরেক্ট টু রেফ্রিজারেটরের সবচেয়ে বেস্ট একটা পার্ট হচ্ছে সেমি ডিফ্রস্ট ফাংশন। আপনারা হয়তো অনেক সময় রেফ্রিজারেটর ইউজ করেন, দেখেন অনেক সময় বরফ জমে যায়, যে বরফগুলো হয়তো আপনাদেরকে ফ্রিজ বন্ধ করে বা হচ্ছে কোনো মেটাল আইটেমস বা কিছু দিয়ে হচ্ছে সেই বরফগুলো ক্লিন করতে হচ্ছে, হ্যাসেল অনেক বেশি। এই রেফ্রিজারেটরে আমরা ডিজাইনিং বেস্ট একটা পার্ট রাখছি। এখানে একটা দেখবেন আপনি পুশ বাটন সিস্টেম আছে। এই পুশ বাটনে আপনি যদি জাস্ট প্রেস করেন, এটার ডিফ্রস্ট ফাংশন অ্যাক্টিভেট হয়ে যাবে অটো। এটার ভেতরে যে বরফ আছে সব কিছু এই বরফগুলো গলে ভেতরের একটা টিউব আছে, টিউব দিয়ে আপনার পেছনে যে পোর্শনটা আছে সেখানে চলে যাবে, এখান থেকে ভ্যাপার হয়ে আপনার এই পানিগুলো হচ্ছে উড়ে চলে যাবে। এটা হচ্ছে এই রেফ্রিজারেটরের বেস্ট একটা পার্ট, আমরা এটাকে বলতেছি সেমি ডিফ্রস্ট সিস্টেম। এই রেফ্রিজারেটরের বাম পাশে হচ্ছে ডোর লক দেয়া আছে, যে ডোর লক দিয়ে হচ্ছে আপনি ফ্রিজটা আপনি যে কোনো প্রয়োজন হচ্ছে লক করে রাখতে পারবেন। আমাদের এই 193 লিটার অলরাউন্ডার রেফ্রিজারেটরে ওয়ান অফ দ্য বেস্ট একটা ফিচার হচ্ছে ওয়াইড ভোল্টেজ রেঞ্জ। আমি যদি এটাকে এক্সপ্লেন করি, আমাদের এই রেফ্রিজারেটরটা 150 থেকে 280 ভোল্টের ভিতরে যে কোনো জায়গায় যে কোনো লোকেশনে এটা অপারেট করবে। এটা রান করার জন্য আপনাদেরকে কোনো চিন্তা করার দরকার নেই। সেটা হইতে পারে পাহাড়ি অঞ্চল, চরাঞ্চল, গ্রামগঞ্জ বা যে কোনো জায়গায় যেখানে ভোল্টেজ অনেক আপ ডাউন করে। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে এই ফ্রিজটা হয়তো নষ্ট হয়ে যাবে, আমি ইউজ করতে পারবো না, আমার তো কখনো বাতি আলো দেখি অল্প অল্প নিবু করে। এই প্রোডাক্টটা সেখানেও রান করবে। আপনাকে আলাদা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার আলাদা করে কোনো খরচ করার দরকার নেই। এই রেফ্রিজারেটরটা আপনার সুন্দর মতো ওয়াইড ভোল্টেজ রেঞ্জে আপনার রান করবেন। এর বাইরে এই রেফ্রিজারেটরের যদি পাওয়ার কনজাম্পশন নিয়ে আমরা চিন্তা করি, যে পুরা মাসে আমার হয়তো অনেক বিদ্যুৎ বিল আসবে, অনেকে বিদ্যুৎ বিলের ভয়ে ফ্রিজই কিনতে চায় না। এই ফ্রিজটা ডিজাইন করা আছে ওয়ান অফ দ্য লোয়েস্ট পাওয়ার কনজাম্পশন ডিজাইন করে, যে আপনার পুরা মাসের যে বিদ্যুৎ খরচটা আসে, যারা ছোট ফ্যামিলি বা হচ্ছে যাদের হয়তো পুরো মাসে বিদ্যুৎ খরচের বাজেটটা অনেক অল্প রাখা হয়, তাদের জন্য পুরো মাসে দেখা যাবে যে রেগুলার যে বিদ্যুৎ খরচ তার চেয়ে হয়তো খুব অল্প পরিমাণ বিদ্যুৎ খরচ আপনার রেফ্রিজারেটরটা বহন করতে হবে আপনাদের। আমাদের এই 193 লিটার অলরাউন্ডার রেফ্রিজারেটরে টোটাল 12 বছরের ওয়ারেন্টি এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভেতরে যদি কোনো মেজর পার্টসের কোনো ফল্ট হয় আমরা সেগুলো রিপ্লেস দিয়ে দিব, এবং 12 বছর এই রেফ্রিজারেটরের যে মেজর একটা পার্টস কম্প্রেসর, এই কম্প্রেসর যদি কোনো ফল্ট হয় আমরা কম্প্রেসরটা রিপ্লেস করে দিব। তো আজকে আমরা আমাদের অলরাউন্ডার 193 লিটার রেফ্রিজারেটর এর ফিচার, এর ব্যবহার বা কাদের জন্য এটা একটা বেস্ট রেফ্রিজারেটর, অনেক কিছু ডিটেলস একটা ধারণা পেলাম। তো আপনাদের যাদের এই রেফ্রিজারেটর পছন্দ হবে, ওয়ালটনের শোরুম আপনার নিকটস্থ যে কোনো শোরুমে আপনি যে এটা পাবেন, বা এটা সম্পর্কে যদি আরও ডিটেলস কোনো ধারণা চান, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট পেজ আছে, আপনারা এখানে ভিজিট করবেন। এর প্রাইস, এর ফিচার বা এর টেকনিক্যাল স্পেক এভরিথিং আপনারা এখানে পাবেন। তো আশা রাখি আজকে আপনাদেরকে আমাদের এই ফ্রিজ সম্পর্কে ডিটেলস একটা ধারণা দিতে পেরেছি। সামনে আরও নতুন নতুন মডেল ফ্রিজ নিয়ে আপনাদের সামনে আসবো, নতুন নতুন ফিচার নিয়ে আসবো, নতুন নতুন মডেল নিয়ে আসবো। আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।